আওয়াজ করা যাক, ওদের সাউন্ড শোনাই। তোকে এখানে একটু সাউন্ড চেক করাবো তোমাদের। তো প্রথম মাথা মিস গেল, এবারে ঠিক করো। बाबरे बाबरे बाबरे, ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं? मजा आ गया भाई। ये क्या है? সব দেখা যায় এই যে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে এটাতে। ভিডিও আলোটা নীল কালারে, মানে 2 লাখ কাছাকাছি নাকি? 2 লাখের উপরে। দাঁড়িয়ে আছি তো, কি হয়েছে? নেশা নেশা করেছিস নাকি? তাহলে তোমার তো কতটা দাঁড়িয়ে আছি। Hey guys, welcome back everyone, welcome back to my channel, welcome to another video guys. তো তোমরা দেখছো রাইডার্স কাপেল, আমি ইন্দ্র। তো কি আর বলবো, দেখতেই পাচ্ছ ওয়েদারের অবস্থা আজকেও। তো গাইস কয়েকদিন ধরেই ওয়েদার খুব একটা ভালো থাকছে না এদিকে, যার জন্য গাছ বেরোনো যাচ্ছে না ঠিক মতো। তো এখন হচ্ছে বিকাল টাইম। তো গাছ এই টাইম বেরোচ্ছে এখন, আপাতত দেখি কি করা যায় আজকে। গাইস সবার প্রথমে রোহিতকে তুলে নেবো বাড়ির থেকে। তো বাড়ির সামনে দাঁড়িয়ে আছে গণেশে, রোহিত থেকে আসবে মালটা, আনবেন ওকে নিয়ে। দেখি আজকে গাইস ফাঁসিতলা ঘাটের দিকে যাওয়ার প্ল্যান আছে। বৃষ্টি জল কাদার মধ্যে না কোনো কন্টেন্ট পাচ্ছি, না কোনো ভালো জায়গায় মানে বেরোতে পারছি, গাড়ি নিয়ে ঠিক মতো অবস্থা কি দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে সবাই। আর গাইস গাড়ির পিছনে নেই মডগার্ড, সিটের অবস্থা দেখতে পাচ্ছ ভালো করে কি হচ্ছে। কি আর বলবো, পুরো বাইক একদম নোংরা অবস্থা। সব দেখা যায় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে এটাতে। ভিডিও আলোটা নীল কালারে। ভালো লাগে না দেখতে গাড়িটা? ওকে আমও ভালো। হ্যাঁ মানে 2 লাখ কাছাকাছি নাকি? 2 লাখের উপরে। কোথায়? দাঁড়িয়ে আছি তো, কি হয়েছে? নেশা নেশা করেছিস নাকি? অবস্থা তোমার ভালো করে দেখতেই পাচ্ছ, কি হয়ে রয়েছে একদম ভিজা জল কাদা। রোহিতের তো বেগের অবস্থা একদম কারমানা হয়ে যাচ্ছে। বৃষ্টির ভেতরে চা খাওয়ার মজা আলাদা, সেই একদম। তাই যদি আওয়াজ করা যাক, ওদের সাউন্ড শোনাই। তোকে এখানে একটু সাউন্ড চেক করাবো তোমাদের। তো প্রথম মাথা মিস গেল, এবারে ঠিক করো। কেমন লাগলো সাউন্ডটা কমেন্ট করে জানতে পারলে। যাই হোক, তুই দাঁড়াতাম মধ্যে রাস্তাগুলো খুব ভরে দিত, একবারে উল্টা করে লাগছিয়ে খেলা তো বলা ধরে দাঁড়ানো। ভাই রিয়াকশন চেক করো ভাই, রিয়াকশন। রিয়াকশনের চক্করে গর্ত পড়ে আসছে এখন গাড়ি ধরতো। খুব জল বেড়েছে রে। তো ভাই চলে এসেছি ফাঁসতলা ঘাটে, এখানে গাড়ি পাক দেবো, তারপরে চা ফা খেয়ে বাড়ির দিয়ে বেরিয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না আমরা। ওকে, তোকে রোহিতের ব্যাগটা চেক করতে দেখতে পাচ্ছ কি লাগছে, সেই লাগছে ব্যাগ। যাই হোক গাইস, এখানে এখন একটু চার পানি করি। অডিয়েন্সের উপলক্ষে কিছু জায়গাটা নিয়ে কিছু বল। কেন কি হয়েছে, মন খারাপ কেন? 2000 years later. এনিওয়ে গাইস, আমাদের চা খাওয়া গেছে কমপ্লিট। তো এখানের কোর্স হয়ে গেছে, এখন দেখি মাঠের দিকে যাই। অনাথ আশ্রম, যেখানে সব অনাথগুলো থাকে। কি করছে রে, খুলে যাবে তো গাড়ির মালপত্র সব। কি ভাই, এক্ষুনি চ্যালেঞ্জ হয়ে যাচ্ছিলাম। ये क्या हो गया? মাঝে মাঝে স্বপ্ন দেখি যে গাড়ি নিয়ে বেরোবো, ভিডিও করতে, রাস্তাঘাটে ফ্যান ফলার থেকে ধরবে, ধরবে
পুরো একবারে ক্রাউডলেস একটা বলেছে স্বপ্নই থেকে যাবে মনে হচ্ছে। কতটা সাইডও দেয় না। ঠিক আছে, অনেকে আছে ইনস্টাগ্রামে কমেন্ট করে দাদা তোমাকে দেখলাম এই জায়গায় দেখলাম, দেখা করবো একদিন। আরে ভাই আমার কথা হচ্ছে সামনে দেখলে আমার সামনে আসো, সামনে এসে কথা বলো। মেসেজে বলে কি হবে, যেখানে দেখবে সামনে এসে কথা বলবে, কোনো ব্যাপার না। মুখ চুখ আমার এরকম বিলা হতে পারে, দেখে মনে দেখে আছে, কিন্তু গাইজ একদম মানে দাঁড়িয়ে দিলাম আমি থাকলে কাউকে মানে সামনা দিয়ে থাকতে পারি না। এরপর থেকে গাছ কিছু দেখো আর কি, মেসেজ না, ডাইরেক্ট সামনে এসে কথা বলবে, দাদা কেমন আছো বা কিছু হ্যান ত্যান, ভালো লাগে আমার একটু। ভালো ফোনটা, কন্টেন্টের অভাবে ভিডিও বানাতে পারছি না, রিচ ডাউন হয়ে যাচ্ছে, সাবস্ক্রাইবার পাচ্ছে না ইউটিউবে। একটু হেল্প করো সবাই, একটু সাপোর্ট দাও। তাহলে আমার আর ওরকম স্বপ্ন দেখা মানে স্বপ্ন পূরণ হবে না, যে রাস্তা বেরোবো, ফ্যান ফলোয়ার ছুটে ধরবে, ডিসকাউন্ট করবে বলে আর কি, হাত ফাত মিলাবে এসে। তো গাইস তোমাদের সাপোর্ট ছাড়া এটা অসম্ভব, তো সাপোর্ট করো ইউটিউবে। ওটা আজকে এটুকুই এন্ড করলাম। তো যেহেতু আর কোনো কন্টেন্ট নেই, বাড়ি থেকে ফিরছি আমরা, আর কি মানে অনেক সময় দিকে ফিরছি। তো গাইস আজকে ভিডিওটা ছিল এটুকুই। তো পুরোটা দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ। যারা যারা মানে আর কি যদি সাপোর্ট করো আমাকে, আমার সব ভিডিও দেখো, তাহলে কী বলবো, মন করে যেন তুই উজাড় করে দিবি সবাইকে সব কিছু। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ স্টে টিউন, বাই বাই, রাইট সেফ, রাইড হার্ড। খুব ভালো লাগছে, খুব ভালো লাগলো ব্যাপারটা। এই স্বপ্নটা দেখছিলাম এতদিন ধরে। ভালো হতো। মানে আমি দেখতেছিলাম না, চোখে কিরকম ব্রাইটনেস লাগছে। দেখি রোহিতকে বললি কথাটা, ভালো কথা শোন। তো ভাই যেখানে এসে কিছু ফ্যান ফলোয়ারের সঙ্গে দেখা হয়ে গেছে। দাদা আপনি আজকে কালেকশন যাবে তো আজকে মানে আজকে না পরে ইয়ে